আরো কি করে গাছ, যে সমস্ত এই যে মাটি আছে এই মাটিতে জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। কারণ কি ওই শিকড়গুলো যেগুলো চলে যায় স্পাইডারম্যানের মতো, হ্যাঁ মাকড়সার জালের মতো চলে যায়, সেইগুলো কি করে মাটিগুলোকে ধরে রাখে। তাহলে কি হবে, মাটির ভিতর দিয়ে জলটা গাছটা পড়বে না, মাটিটাকেও ধরে রাখে। মাটিটাও একটি গাছ গাছ লাগাও, প্রাণ বাঁচাও। কি করবে তোমরা এই জল দিয়ে? গাছে জল দেবে। ভালো লাগছে? নিচের যে মাটিটা রয়েছে, যেটার মধ্যে প্যাকেট করা রয়েছে, যেটা ওইটা যেন না ভাঙে। ওটা ভাঙলে কিন্তু গাছটা মরে যাবে। আর কাজ হয়ে গেলে তোমরা প্যাকেটগুলো তুলে নিও, প্লাস্টিকগুলো মাঠে ফেলে রেখো না।